হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি আমি কিন্তু মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের পাশে অফিসিয়াল স্যামসাং শোরুমে। ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের জানাবো স্যামসাং এর ফ্রিজের আপডেট প্রাইস মূল্য। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন আজকের ভিডিও। আর যারা এখনও আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের স্যামসাং ফ্রিজের আপডেট প্রাইস মূল্য। ভিউয়ার্স, প্রথমেই আমি 218 লিটার একটা ফ্রিজ নিয়ে কথা বলবো। এই ফ্রিজটার কিন্তু আপনি কালারটা যদি বলতে যাই, কালারটা কিন্তু গর্জিয়াস কালার এবং ডিজিটাল ইনভার্টার সিস্টেম। এখানে কিন্তু আপনি পাওয়ারফুল পাওয়ার এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন টাচের মাধ্যমে। এছাড়া কিন্তু এটার বর্তমান প্রাইস হলো 42,900 টাকা, যেটা প্রিভিয়াস প্রাইস, এবং 2,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। স্পেশাল প্রাইস পেয়ে যাচ্ছে কিন্তু 40,900 টাকায়। তো এই 218 লিটার ফ্রিজটার যদি মডেলের কথা বলতে যাই, এটার কিন্তু মডেল পেয়ে যাচ্ছেন RB21। তো এই মডেল লিখে যদি আপনি সার্চ দেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা দেখতে পারবেন অনলাইনে। আর বেসিক্যালি এটার ভিতরটার কথা যদি বলতে যাই, ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু নর্মাল, আর নর্মালে কিন্তু আপনি 3টা পর্যন্ত পেয়ে যাচ্ছেন আর কি, র্যাক পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনি ফ্রেশ ভেজিটেবল রাখার জন্য একটা পেয়ে যাচ্ছেন, বক্স পেয়ে যাচ্ছেন। মোটামুটি কিন্তু একদম স্বচ্ছ আছে। আর এই সাইডে কিন্তু আপনি ডিম রাখার জন্য কিন্তু এখানে কিন্তু র্যাক পেয়ে যাচ্ছেন কিছুটার মধ্যে। ডিজাইনটা খুব সুন্দর, ওপরে কিন্তু একটা লাইট পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর আমরা যদি এইটার ডিপের কথা বলতে যাই, ডিপে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বক্স সহ আছে। আপনি যারা বক্স চাই ডিপে, নর্মালি আপনি যদি খাবার রাখেন, মাছ মাংস রাখেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রাখতে পারবেন। একটার স্মেল কিন্তু আরেকটায় যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য পারফেক্ট একটা ডিল হতে পারে। এই 218 লিটার ফ্রিজটা মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 40,900 টাকায়। আর অবশ্যই এই শোরুমের ফুল অ্যাড্রেস কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়া ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে ইন ডিটেল জেনে নেবেন। আর এই যে কালারটা 218 লিটার, এখানে কিন্তু 3টা কালার পেয়ে যাচ্ছেন। যেমন একটু প্রাইসটা কালার ভেদে ডিফারেন্স আছে। যেমন এইটার প্রাইস হলো যেমন 43,900 টাকা, একটু কম বেশি আছে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই কালারটা যদি আপনি নেন, পেয়ে যাচ্ছেন কিন্তু 40,900 টাকা। আর সেমটাই এই কালারটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন 43,900 টাকায়। এরপরে যদি আমরা আর একটা কথা বলতে যাই, এটাও কিন্তু 43,900 টাকা। অনেকে দেখা যায় কালার পছন্দ করে নেয়, কালার ভালো লাগে না। এটা কিন্তু সেম মডেল RB21, ভিতরটাও কিন্তু সেম। তো ভিউয়ার্স, এরপরে আমরা কথা বলবো 275 লিটারের একটা ফ্রিজ। আর এই ফ্রিজটার কিন্তু ডিজাইনের কথা বলতে গেলে, এই ফ্রিজটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আর এই ডিজাইনটাকে পেয়ে যাচ্ছেন, উপরে কিন্তু গ্লাস পেয়ে যাচ্ছেন এবং কিন্তু অ্যাশ কালার থাকছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনি 10 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং 5 স্টার রেটিং দেওয়া আছে কিন্তু এই ফ্রিজটায়। আর এই ফ্রিজটার যদি আবারও আমরা ক্যাপাসিটি বলতে যাই আর কি, সাইজ লিটার বলা চলে আর কি, 275 লিটার। আর এই ফ্রিজটার মডেল হলো RT21। এছাড়া বর্তমান প্রিভিয়াস প্রাইস হলো 53,900 টাকায়। বর্তমানে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার কিন্তু 52,900 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরটা যদি কথা বলতে যাই, আর ভিতরে কিন্তু উপরে পেয়ে যাচ্ছেন কিন্তু ডিপ, দেখতে পাচ্ছেন। ডিপটা কিন্তু মোটামুটি ছোট, তারপরে যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আপনি কিন্তু বড় নিতে পারবেন। আর উপরে ডিপ ছোট পেলেও কিন্তু আর নর্মালটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। যাদের ডিপ ছোট প্রয়োজন হবে এবং নর্মাল বড় লাগবে, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজটা আপনি অনায়াসে দেখতে পারবেন। এছাড়া এই ফ্রিজটা কিন্তু ইজি স্লাইড এটা করতে পারেন, আর এগুলো খুলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন প্রত্যেকটা। এছাড়া কিন্তু এখানে র্যাকগুলোও কিন্তু আকর্ষণীয় কিছু র্যাক দেওয়া আছে, যা র্যাকটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। এছাড়া কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার কুলিং সিস্টেম আছে, যেটা আপনি এই ফ্রিজটার পাওয়ারটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন মোটামুটি। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য পারফেক্ট একটা ডিল হতে পারে এইটা। যারা আসলে বেসিক্যালি মূলত ডিপ ছোট লাগবে আর নর্মালটা বড় লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা আমি মনে করি পারফেক্ট একটা ডিল হতে পারে 52,900 টাকায়। এরপরে আমরা কথা বলবো 321 লিটার একটা ফ্রিজ, যেটার বর্তমান প্রাইস হলো 67,900 টাকায়। তো এই ফ্রিজটায় কিন্তু EMI সুযোগ রয়েছে, যেমন প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু EMI সুযোগ রয়েছে। অবশ্যই ফোন দিয়ে ইন ডিটেলস জেনে নেবেন। আর এটার কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর এবং গ্লাস দেওয়া আছে উপরে। আপনি কিন্তু দেখা যাচ্ছে আমাদের কিন্তু ছবিও দেখায়। এছাড়া টুইং কুলিং সিস্টেম আছে, দেখা যাচ্ছে কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন টাচের মাধ্যমে। এবং ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, অনেকেই জানেন কিন্তু ইনভার্টার টেকনোলজি থাকার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী খুবই ভালো হবে আর কি। যারা আর কি বিদ্যুৎ সাশ্রয়ী করতে যান, তাদের জন্য আসলে ডিজিটাল ইনভার্টারটা খুবই ভালো। এছাড়া ভিতরে উপরে পেয়ে যাচ্ছেন কিন্তু ডিপ, এটার কিন্তু টুইং কুলিং সিস্টেম আছে। ডিপটা কিন্তু আপনি এটা কিন্তু 60 ভোল্ট সিস্টেমে পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু ডিপটা মোটামুটি ভালোই পেয়ে যাচ্ছেন। তারপরে নিচে কিন্তু আপনি নর্মালটা খুবই বড় পেয়ে যাচ্ছেন আর কি, 60% পেয়ে যাচ্ছেন। যাদেরটা আর কি নর্মাল প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য পারফেক্ট একটা ডিল হতে পারে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার যে খাবারটা থাকবে, খাবারের স্বাদটা কিন্তু খুবই ভালো থাকবে এই ফ্রিজটায়। তো বিগ বক্স দেওয়া আছে, এখানে কিন্তু আপনার ফ্রেশ ভেজিটেবল রাখতে পারবেন। মোটামুটি ভিতরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এছাড়া আপনার এইখানে যদি আপনি বোতল রাখেন বা ডিম রাখেন, সেক্ষেত্রে কিন্তু
আকর্ষণীয় কিছু র্যাক দেওয়া আছে, ডিজাইনটাও কিন্তু শেপ ডিজাইনটা খুবই পারফেক্ট করা হয়েছে। আর বেসিক্যালি এই ফ্রিজটা কিন্তু মোটামুটি সবারই পছন্দ হবে, কারণ উপরে কিন্তু গ্লাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গ্লাস ফ্রিজ কিন্তু আসলে মার্কেটে অনেক চাহিদা আছে। আর রেটিংও কিন্তু 5 স্টার দেওয়া আছে। আর আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু মোটামুটি সবগুলোরই সেম পেয়ে যাবেন, 10 ইয়ার ওয়ারেন্টি ডিজিটাল ইনভার্টার। তো এরপরে যদি আমরা কথা বলতে চাই 345 লিটারের ফ্রিজটা নিয়ে কথা বলবো, যেটার বর্তমান প্রাইস হলো 73,900 টাকায়। এখানে কিন্তু টুইন কুলিং প্লাস আছে, আপনি এখানে কিন্তু টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া কিন্তু ডিজিটাল ইনভার্টারও রয়েছে, যেমন ডিজিটাল ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে, আমি আগেই বলছি। আর অবশ্যই আপনি ইনভার্টার কিনলে আপনার সবচেয়ে বেটার হবে। আর উপরে দেখতে পাচ্ছেন টুইন কুলিং সিস্টেম আছে, উপরে ডিপ পেয়ে যাচ্ছেন। আর ডিপটা কিন্তু আপনার খাবারের উপরে বরফ জমবে না, সাইডে বরফ জমবে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খাবারটা খুবই ভালো হবে। যেহেতু বরফ জমবে না, আপনি ইনস্ট্যান্ট বাইর করে কিন্তু কাজ করতে পারবেন, রান্নাবান্না করতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন। কিন্তু এরপরে আপনি দেখতে পাচ্ছেন আমরা যদি নর্মাল নিয়ে কথা বলতে যাই, নর্মালটা কিন্তু বেশ বড় পেয়ে যাচ্ছেন। আর এটা ডিজাইনটা কিন্তু আসলে গর্জিয়াস ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন উপরে প্লাস টুইন কুলিং সিস্টেম আছে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন ডিডোরাইজিং ফিল্টার আছে, আপনি ফিল্টারের মাধ্যমে কিন্তু খাবারটা আসলে বেস্ট হতে পারে। তো এরপরে আমরা যদি কালারের কথা বলতে যাই, কালারটা কিন্তু অবশ্যই গর্জিয়াস একটা কালার পেয়ে যাচ্ছেন। আপনি দেখেন বর্তমানে 73,900 টাকায় আপনার জন্য একটা বেস্ট ডিল হতে পারে 345 লিটারের এই ফ্রিজটা। তো এই ফ্রিজটা কিন্তু কালারটাও গর্জিয়াস অ্যাশ কালার। তো এরপরে যদি আমরা কথা বলতে যাই, যেটা হলো, আর এই মডেলটা বলা হয় না, এটার মডেল পেয়ে যাচ্ছেন কিন্তু RT37। তো RT37 লিখে সার্চ দিলে কিন্তু এটা পেয়ে যাবেন মোটামুটি। এরপরে যে ফ্রিজটা নিয়ে কথা বলবো, এই ফ্রিজটার মডেল হলো RT37। এটা কিন্তু সেম মডেল, মোটামুটি সেম মডেলই পেয়ে যাচ্ছেন, কিন্তু কালার ডিফারেন্স। আর কালার ভেদে কিন্তু বর্তমানে দামটা একটু আপনি বেশি কম পেয়ে যাবেন। যেমন এটা কিন্তু কালারের জন্য 1000 টাকা ডিফারেন্স আছে, আর এখানে কিন্তু আপনি 1000 টাকা কম পেয়ে যাচ্ছেন। যেমন একই সেম কনফিগার, সব সেম, এখানে কিন্তু 1000 টাকা কম আছে, 72,900 টাকা। তো এটা কিন্তু অনলি কালারের জন্য পেয়ে যাচ্ছেন। তো এরপরে যে ফ্রিজটা নিয়ে আমরা কথা বলবো, সে ফ্রিজটার মডেল হলো RT47। তো এই ফ্রিজটা হলো 465 লিটার। যাদের একটা বিগ একটা ফ্রিজ প্রয়োজন হবে আসলে ফ্যামিলির জন্য, তাদের জন্য পারফেক্ট একটা ডিল হতে পারে এই ফ্রিজটা। তো এখানে কিন্তু 5 স্টার রেটিং দেওয়া আছে। এছাড়া টুইন কুলিং সিস্টেম আছে, যার মাধ্যমে আপনি টাচের মাধ্যমে আপনার ফ্রিজটা কিন্তু অনেকটাই কন্ট্রোল করতে পারবেন। তো এটার ভিতরের কথা বলতে গেলে, ভিতরে দেখতে পাচ্ছেন কিন্তু আপনি উপরে কিন্তু নন ফ্রস্ট পেয়ে যাচ্ছেন, এর কিন্তু খাবারে কোনো বরফ জমবে না। উপরে ডিজাইনটা কিন্তু লাইটিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। আর ডিপি কিন্তু আপনার সচরাচর লাইট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনি লাইট পেয়ে যাচ্ছেন। আর বর্তমান প্রাইসের কথা বলতে গেলে, বর্তমান প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু 465 লিটার মাত্র 89,900 টাকায়। আপনি এমনি সামথিং 90,000 টাকা ধরতে পারেন। আর এটার মধ্যে কিন্তু সেমই আর বড়ই পেয়ে যাচ্ছেন মোটামুটি। এরপরে যে ফ্রিজটা নিয়ে কথা বলবো, আসলে এক দেখাতেই সবার পছন্দ হয়ে যাবে, যেমন ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। আর এই গ্লাসটা কিন্তু খুবই স্বচ্ছ একটা গ্লাস, আসলে আমি মনে করি না যে দেখবে পছন্দ হবে না এই ফ্রিজটা। তো এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, ফ্রিজটার একদম ফুললি নিট অ্যান্ড ক্লিন একটা গ্লাস দেওয়া আছে উপরে। এছাড়া কিন্তু এটা 415 লিটারের একটা ফ্রিজ। এই মডেলের কথা, এটার মডেল হলো RT42। তো এটার বর্তমান প্রাইস হলো 1,10,900 টাকা। তো আপনি কিন্তু 1,11,000 টাকা সামথিং এটা পেয়ে যাচ্ছেন। তো এটার ভিতরের যদি কথা বলতে যাই, ভিতরে কিন্তু আপনি টুইন কুলিং প্লাস পেয়ে যাচ্ছেন, এবং খাবারের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি কন্ট্রোলিং সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার খাবারটা যখন রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খাবারটা কিন্তু গন্ধ হবে না। আপনার স্যামসাং ফ্রিজের সম্পর্কে আপনার অনেকেই আইডিয়া আছেন, যাতে খাবারের কিন্তু স্মেলটা এবং খাবারের স্বাদটা কিন্তু অনেকটা ধরে রাখে স্যামসাংয়ের যে ফ্রিজগুলো আছে। এবং কালারটাও কিন্তু গর্জিয়াস কালার। ভিতরে আপনি লং লাস্টিং যদি একটা ফ্রিজ ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি স্যামসাংয়ের ফ্রিজ দেখতে পারেন। আর ভিতরে এখানে দেখতে পাচ্ছেন নর্মালি কিন্তু জায়গা হিউজ পেজ আছেন। যাদের আগে মোটামুটি মাসিক বাজার করেন, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজটা আপনার জন্য পারফেক্ট হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বিগ বক্স পেজ আছেন, এখানে কিন্তু ফল রাখতে পারবেন এবং শাকসবজি রাখতে পারবেন, যে ভেজিটেবলগুলো আছে। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কুলিং সিস্টেমটা আছে, বাড়াতে কমাতে পারবেন সাইড বাই সাইড। এছাড়া কিন্তু ডিটোনাইজিং ফিল্টার আছে, যার মাধ্যমে আপনার খাবারটাকে বিশুদ্ধ করবে। যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই যে ফিল্টারটা দেওয়া আছে, ওইটা কিন্তু আপনার খাবারটাকে কিন্তু বিশুদ্ধ করে ফেলবে। এটা কিন্তু আপনার অনেকটা এক্সট্রা ফিচার দেওয়া আছে। আর এখানে কিন্তু কিছু র্যাক দেওয়া আছে, যে র্যাকগুলো কিন্তু আসলে সুন্দর, এবং ডিম রাখতে পারবেন, এবং ডিজাইনটা কিন্তু পারফেক্ট দেওয়া আছে। চাইলে কিন্তু আপনি র্যাকের কাস্টমাইজ করতে পারবেন, এখানে কিন্তু আপনি চাইলে একটা র্যাক বানিয়ে নিতে পারবেন, এগুলো মডিফাই করা যায়। তো এটার ফ্রিজটা কিন্তু সবচেয়ে, যদি আবারও দাম বলতে যাই এই ফ্রিজটার, এটার দাম হলো কিন্তু 1,10,900 টাকা। আর ডিজিটাল ইনভার্টার আছে, যার কারণে কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী খুবই ভালো হবে। তো সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে। তো এরপরে যে ফ্রিজটা নিয়ে কথা বলবো, এটা একটা বিগ একটা ফ্রিজ। তো এটার বর্তমানের লিটারের কথা বলতে গেলে 551 লিটারের একটা ফ্রিজ, যার মডেল হলো RT56।
তো এটার বর্তমান মূল্য হলো 1,31,900 টাকা। উপরের কথা বলতে গেলে আপনি টুইন কুলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফ্রিজের মতন সেম, যার মাধ্যমে আপনি কন্ট্রোলিং করতে পারবেন। এছাড়া ভিতরে যদি কালারটার কথা বলতে যাই, কালারটাও কিন্তু অসাধারণ করা হয়েছে। যে এই কালারটা কিন্তু আসলে ক্যামেরায় এত কালারটা ভালো উঠতেছে না, আপনি যদি আইসা বাস্তবে দেখেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো দেখাবে। তো এর ভিতরের যদি কথা বলতে যাই, ভিতরে এই ফ্রিজটাই কিন্তু বিগ একটা ডিপ পেয়ে যাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন কিন্তু ডিপে কিন্তু মোটামুটি ভালো একটা আছে, জায়গা আছে। তো যার কারণে কিন্তু আপনি ভালোই খাবার রাখতে পারবেন। আর এরপরে যদি আমরা নর্মালের কথা বলতে যাই, নর্মালে কিন্তু হিউজ একটা জায়গা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আমি একটু যদি দূরে যাই দেখাই, তো এখানে কিন্তু হিউজ একটা জায়গা পেয়ে যাচ্ছেন। মোটামুটি প্রত্যেকটা ফ্রিজেরই সেম ক্যাটাগরি, যেমন ইজি স্লাইড আছে, এগুলো খুলে আপনি চাইলে ইউজ করতে পারবেন। এবং এটা যদি দেখা যায় আপনি যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুলে পরিষ্কার করতে পারবেন সাবান দিয়ে ধৌত কইরা, আবার কিন্তু আপনার ফিক্সড করে রাখতে পারবেন। এটা নিয়ে সমস্যা নাই, আপনি প্রত্যেকটা খুলতে পারবেন। এগুলো কিন্তু দেখা যায় এগুলো খোলা যায়, প্রত্যেকটা কিন্তু খুলে আপনি পরিষ্কার করতে পারবেন এখানের। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এটা নিয়ে কোনো হ্যাসাল বুক করতে হবে না। আর এছাড়া কিন্তু দেখা যায় চাবির সিস্টেমটা এখানে দেওয়া আছে, চাবির সিস্টেমটা কিন্তু এখানে মোটামুটি আপনি লক করেও রাখতে পারবেন। ফ্রিজ বেসিক্যালি লক কেউ রাখে না, তারপর আপনার যদি লাগে সেক্ষেত্রে কিন্তু সেই সুব্যবস্থাটা করা হয়েছে, আপনি চাইলে লক করে রাখতে পারবেন আপনার ফ্রিজটা। তো এটার বর্তমান মূল্য যদি আবারও বলতে যাই, বর্তমান মূল্য হলো 1,31,900 টাকা। তো এটার মডেল হলো RT56। তো এরপরে যে ফ্রিজটা নিয়ে কথা বলবো, এটা হলো 670 লিটারের একটা ফ্রিজ, যা বিগ একটা ফ্রিজ। যদি আপনার প্রয়োজন আপনার ফ্যামিলির জন্য, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন চাইলে। লিটার পেয়ে যাচ্ছেন 670 লিটার। যারা একটা বিগ একটা ফ্রিজ চান তাদের জন্য পারফেক্ট একটা ডিল হতে পারে। এটার মডেলের কথা বলতে গেলে এটার মডেল হলো RT65। তো বর্তমানে এটার প্রাইসের কথা বলতে গেলে এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 1,33,900 টাকায়। তো 1,33,900 টাকায় আপনার জন্য কী কী অফার করছে সেটা অবশ্যই আমি ভিতর থেকে জানাবো। তো ভিতরে উপরে যদি আমরা বলতে যাই, উপরে কিন্তু আপনি ডিপ পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু বড় সড়ো একটা ডিপ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি কিন্তু অনেক আর কি খাবার রাখতে পারবেন। এরপরে নিচে পেয়ে যাচ্ছেন কিন্তু নর্মাল, দেখতে পাচ্ছেন নর্মালটাই কিন্তু বিশাল এক জায়গা পেয়ে যাচ্ছেন। যেহেতু মনে করেন যে এইটা 670 লিটারের একটা ফ্রিজ, সেক্ষেত্রে কিন্তু আপনি হিউজ একটা জায়গা পেয়ে যাচ্ছেন ভিতরে। আর এখানে কিন্তু অনেক এক্সট্রা ফিচার দেওয়া আছে, যেমন অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেক্টর। যদি আপনার খাবারে কোনো ব্যাকটেরিয়া থাকে, সে কিন্তু ওইখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন অ্যান্টি ব্যাকটেরিয়া। এটা আপনার খাবারকে কিন্তু একদম সচল করে দিবে। এছাড়া কিন্তু এখানে কিন্তু আপনার বক্স দেওয়া আছে, নিচে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ভেজিটেবলের বক্স, মোটামুটি কিন্তু ডাবল ডোরের বক্স পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু 2টা বক্স দেওয়া। আর এখানে যে র্যাকগুলো আছে, র্যাকগুলোও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। আর মোটামুটি যদি একটা বিগ একটা ফ্রিজ চান, আমি একটু দূর থেকে দেখানোর ট্রাই করব। মোটামুটি যদি একটা বিগ একটা ফ্রিজ চান, আপনার জন্য এই ফ্রিজটা আসলে পারফেক্ট একটা ডিল হতে পারে। তো এটার বর্তমান প্রাইসের কথা যদি আমরা আবারও বলতে যাই, এটার বর্তমান প্রাইস কিন্তু 1,33,900 টাকায়। তো 1,33,900 টাকায় কিন্তু আপনার জন্য পারফেক্ট একটা ডিল হতে পারে। যাদের ফ্যামিলি মেম্বার বেশি এবং বড় একটা ফ্রিজ চান, তাদের জন্য পারফেক্ট হতে পারে। এবং কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার। এরপরে আমরা কথা বলবো স্যামসাংয়ের ডাবল ডোরের একটা ফ্রিজ। আর এই ফ্রিজ কিন্তু জনপ্রিয় একটা ফ্রিজ স্যামসাংয়ের মধ্যে। এটার মডেলের কথা বলতে গেলে এটার মডেল হলো RS72। এটার বর্তমানে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট আছে। আর এই ফ্রিজটাই কিন্তু আপনি 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। বর্তমানে পেয়ে যাচ্ছেন 1,65,900 টাকায়। ভিতরের কথা বলতে গেলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সাইড বাই সাইড, এখানে কিন্তু এক সাইডে নর্মাল পেয়ে যাচ্ছেন, এক সাইডে ডিপ পেয়ে যাচ্ছেন। মোটামুটি আপনার জন্য কিন্তু পারফেক্ট একটা ডিল হতে পারে। আর মোটামুটি আপনার যে ডাবল ডোরের ফ্রিজগুলো, এগুলো আসলে সবারই চেনা, আসলে জনপ্রিয় একটা ফ্রিজ বাংলাদেশের বাজারে বর্তমানে। তো এটা কিন্তু মোটামুটি যাদের আসলে সামর্থ্য আছে কেনার, সেক্ষেত্রে কিন্তু তারা কিনবে অবশ্যই। আর বর্তমানে কিন্তু ডিসকাউন্টটাও কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন। আর মোটামুটি যে কয়টা এক্সট্রা ফিচার আছে সব কয়টাই কিন্তু দেওয়া আছে। এছাড়া 5 স্টার রেটিং দেওয়া আছে, সব কিছুই ভালো। এরপরে যে ফ্রিজটার কথা বলবো, এটাই কিন্তু 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। মোটামুটি ফিচার এক, কালারের জন্য একটু মোটামুটি দেখা যায় 2,000 টাকা 3,000 টাকা ডিসকাউন্ট। মোটামুটি এটাই যা পাবেন ফিচার তাও পাবেন। তো এটাও কিন্তু 700 লিটারের ফ্রিজ, এটাও 700 লিটারের ফ্রিজ। তো মোটামুটি কিন্তু ফ্রিজগুলোই কিন্তু আপনি সবই সেম পেয়ে যাবেন এবং আপনি চাইলে কিন্তু ইএমআইয়ের মাধ্যমে কিন্তু এটা বাই করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল স্যামসাং ফ্রিজের আপডেট প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে ধারণা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।